আসসালামু আলাইকুম, আমি আসিফ আহমেদ হাওলাদার। আজ হায়ার চেস্ট ফ্রিজারের একটি শর্ট রিভিউ দিব। কারণ এখন কুরবানির ঈদ চলে এসেছে, সবাই চিন্তা করে যে আসলে ফ্রিজ বা এসি, হ্যাঁ, অথবা আপনার টিভি দেখার সময় বিভিন্ন কিছু ফিচার দেখতে হবে, বা ডিপ ফ্রিজে কি থাকতে পারে। এই জন্য হায়ার নিয়ে এসেছে নতুন করে আপনার নতুন মডেল কয়েকটা চেস্ট ফ্রিজার। আপনি এর বিশেষত্ব আপনি নর্মাল চেস্ট ফ্রিজারে যেমন ধরেন আমরা কিছু খাবার রাখার পরে কি হয়, এটাকে আবার মানে উল্টে দিতে হয়, যে এক পাশের খাবার আরেক পাশে ঘুরায় ঘুরায় দিতে হয়। কারণ কি, আপনার চেস্ট ফ্রিজারে এক পাশ থেকে সবসময় ঠান্ডাটা আসে, সব পাশ থেকে ঠান্ডা করতে পারে না। বাট হায়ারে আপনার অল অ্যারাউন্ড কুলিং সিস্টেম। দ্যাট মিনস আপনার কন্ডেন্সারটা চারপাশে এরকম পেঁচানো আছে। এই জন্য আপনার খাবারটাকে আপনি রাখার পরে আর ঘুরায় ঘুরায় দিতে হবে না। আপনার খাবারটা আপনি যেভাবে রেখেছেন ওইভাবেই পারফেক্ট অল অ্যারাউন্ড 360 কুলিংটা হবে। প্লাস এটাতে হাই এফিসিয়েন্সি কম্প্রেসার ইউজ করা হচ্ছে। এজন্য আপনি -30°C পর্যন্ত আপনার খাবারকে ঠান্ডা করতে পারবেন, যেখানে আদার্স যে কোনো ব্র্যান্ডে আপনি গেলে সর্বনিম্ন 22 অথবা -22 অথবা -24 পর্যন্ত সে ঠান্ডা করতে পারে। বাট এখানে আপনি পাচ্ছেন সর্বনিম্ন -30°C পর্যন্ত ঠান্ডা। এখন জিজ্ঞাসা করতে পারেন, ভাই এটার সুবিধাটা কি? সুবিধা আপনি দেখা যায় কুরবানির ঈদের মধ্যে কি হয়, যে আমরা অনেকগুলো খাবার একসাথে ফ্রিজে স্টোর করতে চাই, তখন কিন্তু ফ্রিজও নষ্ট হয়ে যেতে পারে অথবা আপনার মাংসগুলো নষ্ট হয়ে যেতে পারে। তো এই ভয়টা আপনি এই রেফ্রিজারেটর সেগমেন্টগুলোতে পাবেন না। আপনি যদি 48 আওয়ার্স আগে থেকে সুপার মোডে দিয়ে ফ্রিজটাকে অন করে রাখেন, মানে -30°C, এরপর আপনি সম্পূর্ণ ফ্রিজকে একবারে যদি গোশত দিয়ে বোঝাই করে রাখেন, আপনার গোশত কখনো নষ্ট হওয়ার কোনো চান্স নেই ইনশাল্লাহ। আরেকটা সুবিধা আমাদের দেখা যায় অনেক সময় লোডশেডিং হয়, বিশেষ করে ঢাকার বাইরে অনেকে এটা ফেস করেন। তো এটার মধ্যে দেওয়া হয়েছে আপনার আলট্রা হাই ডেন্সিটির ফোমিং সিস্টেম। দ্যাটস ওয়াই এই জন্য আপনার দেখা যায় যদি বিদ্যুৎ চলেও যায়, তাও 6 দিন পর্যন্ত আপনার খাবারগুলো নষ্ট হবে না। আপনার ডিপ ফ্রিজটা যেভাবে বন্ধ আছে যদি এভাবেই রাখেন, প্রায় 6 দিন পর্যন্ত বিদ্যুৎ না থাকলেও আপনার খাবারগুলো নষ্ট হবে না, এই আপনার আলট্রা ফোমিং ডেন্সিটির জন্য। এছাড়াও রয়েছে অনেকে দেখা যায় আমরা সিজনাল ভাবে ডিপ ফ্রিজটা ইউজ করি, যে ইলিশের মৌসুম আসছে এখনই আমার ডিপটা দরকার, বা কুরবানির সময় আসছে এখনই আমার ডিপটা দরকার। বাকি সময় কি করি, আমরা ডিপ ফ্রিজটাকে খালি রেখে দিই। অনেকে দেখা যায় অফ করে রাখে, এটাও কিন্তু একটা রিস্ক। অফ করে রাখলেও কিন্তু দেখা যায় ফ্রিজ নষ্ট হয়ে যায় চালু করার পরে অফ করে রাখলে। আবার অনেকে কি করে, এই জন্য যে খালি খালি ফ্রিজটাকে চালিয়ে রাখতে হয়। বাট হায়ারের এই মডেলগুলোতে আপনি পাচ্ছেন ডিপ ফ্রিজটাকে আপনি নর্মাল ফ্রিজে রূপান্তর করার সুবিধা। জাস্ট এখানে একটা নব আছে, আপনি নবটাকে ঘুরিয়ে দিলে আপনার ডিপ ফ্রিজটা হয়ে যাবে রেগুলার একটা রেফ্রিজারেটর। আপনি অনেক সময় দেখা যায় টমেটো বা অনেকে অনেক রকমের সবজি এগুলোতে স্টোর করে রাখতে চায় লং টাইম খাওয়ার জন্য, তো আপনি নর্মাল ফ্রিজ বানিয়ে এটাতে ওগুলো স্টোর করে রাখতে পারবেন। বা আপনার দৈনন্দিন যে কাজগুলো আছে, যেমন আপনার বিভিন্ন সবজি বা রান্না করা খাবার আপনি নর্মাল ফ্রিজ যেভাবে ইউজ করেন, সেম এটাতে ওইভাবে ইউজ করতে পারবেন। মানে অযথা আপনার কোনো অপব্যয় হবে না, আপনি প্রপারকে আপনার নর্মাল ফ্রিজ বানিয়ে আপনি প্রপার ইউটিলাইজ করতে পারবেন। আর আরেকটা জিনিস কি, যে হায়ারে আপনার অনেকে জিজ্ঞাসা করে, ভাই এটা কোন দেশি ব্র্যান্ড, কোন দেশি ব্র্যান্ড? হায়ার মূলত একটি গ্লোবাল ব্র্যান্ড। এটা আপনার চায়নার চিংডাওতে এটা ইনভেন্ট বা ফাউন্ড করা হয়েছিল। বাট হায়ারের যে প্রোডাক্টগুলো আছে এগুলো কিন্তু ইউরোপ আমেরিকাতে সবচেয়ে বেশি চলে। এই জন্য আপনার গ্লোবাল নাম্বার 1 ইউরো মনিটর দ্বারা সার্টিফাইড। এই জন্য গ্লোবাল নাম্বার 1 মানে সবচেয়ে বেশি সেলসকৃত আমাদের প্রোডাক্টগুলো, এটার একটা সার্টিফিকেটও আছে। তো হায়ারে আপনি কিছু কালার আছে, কালারগুলো দেখে নিন। এ হায়ারের কালার এবং সাইজ ক্যাপাসিটি। আপনার একদম 130 লিটার থেকে শুরু করে আপনার 300 লিটার পর্যন্ত বাংলাদেশে এটার সাইজ সেগমেন্টগুলো হয়। আর নতুন একটা কালার এসেছে আপনার, এটা ব্ল্যাকের মধ্যে সিলভার ব্ল্যাক, সিলভার বডি, পাশাপাশি আপনার উপরের যে গ্লাস বডি দেওয়া আছে ব্ল্যাকের মধ্যে, এটা শিন কালার করা হয়েছে। এখানে এটার ইউএসপিটা দেয়া। আর এই ব্ল্যাক কালার মডেলটাতে স্পেশালভাবে অ্যাড করা হয়েছে ডিউ ফ্রেশ। দ্যাট মিনস আপনি যখন নাকি আপনার ডিপ ফ্রিজটাকে নর্মাল ফ্রিজ হিসেবে ইউজ করবেন, তখন দেখা যায় আপনার যে ফ্রিজে কাঁচা মাছ মাংসের যে একটা ওডর থাকে বা ব্যাকটেরিয়া থাকে, ওইটাকেও আপনার তখন স্টপ করে দিতে পারবে ডিউ ফ্রেশের মাধ্যমে। এবং এই গ্যাসকেটগুলো কিন্তু রিমুভেবল। হ্যাঁ, এগুলো অ্যান্টিব্যাকটেরিয়াল গ্যাসকেট, রিমুভেবল। আপনি এটা খুলে আবার ক্লিন করে নিতে পারবেন। আর বলা বাহুল্য, হায়ারের প্রত্যেকটা ডিপ ফ্রিজেই প্রায় আপনার নিচে এরকম চাকা সিস্টেম থাকে।
দ্যাট মিনস এক জায়গা থেকে আরেক জায়গায় আপনি ইজিলি মুভ করতে পারবেন। আর এই হচ্ছে এটার কন্ট্রোল প্যানেলটা। আপনি যদি চান এটাকে রেফ্রিজারেটর করতে পারবেন, নর্মাল রেফ্রিজারেটর, অথবা আপনি এটাকে ফ্রিজ ডিফ্রিজ হিসেবে ইউজ করতে পারবেন। এবং সুপার মোড হচ্ছে এটা -30°C। এখানে ইন্ডিকেটর শো করবে। আর বাটারফ্লাই শোরুমে হায়ার এই নতুন চেস্ট ফ্রিজারগুলো এখন অ্যাভেলেবল। থ্যাংক ইউ।